হাই ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? রান্নাঘর পরিবারের নতুন আরেকটা ভিডিওতে সবাইকে আবারও অনেক অনেক স্বাগত জানাই। আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে দেবেন, যাতে যখনই আমি ভিডিও পাবলিক করি সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। আজকে আমি তৈরি করছি চিকেন চিজি স্প্রিং রোল। তো চলুন এবার শুরু করা যাক। এখানে আমি 2 কাপ পরিমাণ ময়দা নিয়েছি। ময়দার মধ্যে এবার স্বাদ অনুসারে নুন দিয়ে দিচ্ছি ও সামান্য পরিমাণ সাদা তেল দিয়ে দেবো। সাদা তেলটা আমি দুবারে দেবো, সেই কারণে প্রথমে আমি খুব অল্প পরিমাণে দিলাম। দিয়ে এবার নুন আর তেলটাকে ময়দার সাথে ভালো করে মিশিয়ে নেবো। ভালো করে মেশানো হয়ে গেছে, এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো। জল দিয়ে ময়দাটা খুব সফট করে মাখতে হবে, মানে ডোটা যেন খুব সফট হয়। এখানে আমি রুটি বানানোর জন্য একেবারে ময়দা মেখেছি, সেই কারণে অনেকটা ময়দা মাখা হয়েছে। আমি যখন রোল বানাবো তখন আমার যতটা প্রয়োজন ততটাই ডো আলাদাভাবে নিয়ে নেব। আমার ময়দা মাখাটা পুরো কমপ্লিট। দেখুন কত সফট ডোটা হয়েছে। এবার আমি এটাকে আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। এবার ফ্রাই প্যানে আমি সামান্য পরিমাণ সাদা তেল গরম করতে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এবার আমি 200 গ্রাম চিকেন খুব ছোট টুকরো করে কেটে নিয়েছি, চিকেনের পিসগুলো দিয়ে দিচ্ছি। এবার চিকেনগুলো একটু পাতি পাতি দিয়ে ভালো করে ভেজে নেবো, যতক্ষণ না চিকেনের কালারটা চেঞ্জ হচ্ছে। দেখুন আমার চিকেনগুলো খুব ভালো করে ভাজা হয়ে গেছে এবং কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এবার আমি একটা বড় সাইজের পেঁয়াজ খুব ছোট ছোট টুকরো করে কেটে রেখেছিলাম, সেই পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। এবার কুচি করে রাখা রসুনগুলো দিয়ে দেবো আর আদাও দিয়ে দেবো। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মাংস, পেঁয়াজ, আদা, রসুন কুচিটাকে মানে একটু ভাজা ভাজা করে নেবো, যাতে পেঁয়াজটাও একটু হালকা ভাজা ভাজা হয়। এবার পরিমাণ মতো নুন, হলুদ আর জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি। হলুদটা যে স্কিপ করতে চায় সে স্কিপ করতে পারো, হলুদটা আমার মনে হলো দিলে ভালো লাগবে, সেই কারণে আমি দিলাম। দিয়ে আবার একটুখানি মাংসটাকে নেড়ে চেড়ে নেবো। এবার আমি রেড চিলি সস দিয়ে দিচ্ছি। এখানে সস দিলেও হবে, আবার যারা শুকনো লঙ্কা গুঁড়ো পছন্দ করেন তারা শুকনো লঙ্কার গুঁড়োও দিতে পারেন। আমার কাছে ছিল সসটা, তাই আমি দিয়ে দিচ্ছি। দিয়ে আবার একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আমি সামান্য পরিমাণে চিলি ফ্লেক্স দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নেবো। এবার আমি চিলি ফ্লেক্সটার সাথে চিকেনটাকেও একটু হালকা করে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেবো। দেখুন আমার চিকেনের পুর পুরোপুরি রেডি, কিন্তু কত সুন্দর কালার এসছে। এবার আমি ময়দাটাকে আরেকটু মেখে আমার যতটা প্রয়োজন ততটা আমি ডো নিয়ে নিয়েছি। দেখুন এবার খুব ছোট ছোট লুচির থেকেও ছোট করে লেচি আমি কেটে নেব। আমার সব লেচি কাটা হয়ে গেছে। এবার আমি লেচিগুলো ভালো করে গোল করে নেবো হাতের সাহায্যে। সব লেচিগুলো আমার কিন্তু গোল করা হয়ে গেছে। এবার আমি লেচিগুলো এক এক করে লুচির কারে বেলে নেব। আমি প্রত্যেকটা লেচি একই রকম লুচির কারে বেলে নিচ্ছি। কিন্তু একটা বেলা লেচির উপর আমি ভালো করে তেল ব্রাশ করে দিচ্ছি। এবার সামান্য পরিমাণ ময়দার গুঁড়ো ছিটিয়ে দিয়ে আর একটু মিশিয়ে নিচ্ছি। দিয়ে আরও একটু ময়দার গুঁড়ো আমি উপর দিয়ে ছিটিয়ে দেবো। দিয়ে একটু সামান্য মিশিয়ে আমি আর একটা বেলা লেচি ওপর থেকে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি একই পদ্ধতিতে আবার তেল তেল ব্রাশ করে ওপর থেকে একটু ময়দা ছিটিয়ে আর একটা লেচি বেলা আমি দিয়ে দিচ্ছি। এবার আমি হালকা করে হাত দিয়ে একটু চেপে চেপে দেবো। ফ্রাই প্যানে আমি একটু তেল ব্রাশ করে দিচ্ছি, আবার ময়দার গুঁড়ো দিয়ে এবার রুটির থেকেও বড় করে বেলে নেব। যতটা পারবেন ততটা বড় করে বেলার চেষ্টা করবেন, তাহলে রুটিটা ততই পাতলা হবে। দেখুন আমি রুটির থেকেও বড় আকারে কিন্তু বেলে নিয়েছি। বেলা হয়ে গেছে। এবার আমি
এবার ফ্রাই প্যানে দিয়ে একটু হাত দিয়ে এরমভাবে মানে বসিয়ে বসিয়ে দেবো, যাতে চারিদিকটা ভালো করে একটু সেকে যায়। এটা কিন্তু কোনো ভাজা হবে না, জাস্ট একটু সেকলেই হয়ে যাবে। দেখুন আমার কিন্তু সেকা হয়ে গেছে। এভাবেই আমি আরও যে 3টে পরোটা করেছি ওটাকেও সেকে নিয়েছি। এবার আমি হাত দিয়ে হালকা হালকা করে টানলেই পুরো মানে পরোটাগুলো আলাদা হয়ে যাচ্ছে। আর কত পাতলা পাতলা হয়েছে আপনারা দেখলেই বুঝতে পারবেন। স্প্রিং রোলের পরোটা যত পাতলা হবে তত খেতে কিন্তু টেস্ট হবে। দেখুন আমি প্রত্যেকটা খুলে খুলে দেখাচ্ছি কতটা পাতলা হয়েছে আর কত সহজেই খুলে যাচ্ছে। এবার ময়দার মধ্যে জল দিয়ে আমি ভালো করে মিশিয়ে নেবো। এটা কিন্তু স্প্রিং রোলে গামের কাজ করবে। এবার একটা পরোটা আমি নিয়ে নিয়েছি, তাতে যে আমি চিকেনের পুরটা রেডি করেছিলাম সেই পুরটা লম্বালম্বিভাবে দিয়ে দিচ্ছি। এবার গ্রেট করে রাখা চিজগুলো ওপর থেকে দিয়ে দিচ্ছি, দিয়ে এগরোলের মতো একটা ভাঁজ দিয়ে দু সাইড থেকে আমি এভাবে আটকে দিলাম, যাতে ভেতরের পুরটা কোনোভাবেই ভাজলেও না বেরিয়ে আসে। এবার যে আমি গামটা রেডি করেছিলাম ময়দার, সেই গামটা আমি চারি সাইড দিয়ে খুব ভালো করে দিয়ে দিচ্ছি। এবার ভাঁজ করে নিলে কিন্তু আমার স্প্রিং রোলে 70% রেডি। একই পদ্ধতিতে আমি সব স্প্রিং রোলগুলো তৈরি করে নেব। যেহেতু রোলটাতে চিজ দেওয়া, সেহেতু ভাঁজগুলো খুব সাবধানে করতে হবে। ভাঁজগুলো খুব ভালো করে না করলে একটু যদি ফাঁকা থেকে থাকে সেখান থেকে কিন্তু চিজগুলো গলে গলে বেরিয়ে আসবে। সেই কারণে খুব হালকা হাতে কিন্তু চারি সাইডটা গাম দিয়ে খুব ভালো করে মানে বন্ধ করে দিতে হবে মুখগুলো, যাতে কোনো দিক থেকেই না চিজটা বের হয়। আমার সবগুলো কিন্তু তৈরি হয়ে গেছে। তেল আমি আগেই গরম করতে দিয়েছিলাম, তেল গরম হয়ে গেছে। এবার রোলের দু সাইড একটু ওই ময়দার যে গাম হয়েছে ওই গামে চুবিয়েই আমি তেলে এক এক করে ভাজতে দিয়ে দিচ্ছি। খুব কড়া করে ভাজার দরকার নেই, একটু লাইট গোল্ডেন কালার ভাজলেই হবে। এক সাইড আমার ভাজা হয়ে গেছে, এবার আমি উল্টে আর এক সাইড ভালো করে ভেজে নেব। দেখুন এবার উল্টে পাল্টে লাইট গোল্ডেন করে ভাজলে কিন্তু আমাদের চিকেন চিজ স্প্রিং রোল পুরোপুরি রেডি। এইভাবে নাড়িয়ে ছাড়িয়ে উল্টে পাল্টে আমি ভেজে নেব। আমি 3টে করে ভাজছি। আপনাদের যদি বড় ফ্রাই প্যান থাকে তাহলে আপনারা বেশি করে ভাজবেন। দেখুন আমার লাইট গোল্ডেন করে ভাজা হয়ে গেছে। এবার আমি এক এক করে তুলে নিয়েছি। এবার একই পদ্ধতিতে আমি সব রোলগুলো কিন্তু ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। তাহলেই কিন্তু তৈরি গরম গরম চিকেন চিজি স্প্রিং রোল। কেমন লাগলো রেসিপিটা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।